আজকে রান্না করব আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে 3টা পেঁয়াজ কুচি হালকা নরম করে ভেজে নিয়েছি। হাফ চা চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। অল্প পানি দিয়ে 1 চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদমতো লবণ দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে মশলার সাথে মাছটা ভালোভাবে 2 মিনিট ঢাকা দিয়ে লো আঁচে কষিয়ে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট মাঝারি আছে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছ একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ডাঁটা আলু। নেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে লো আঁচে 8-10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মাঝখানে একবার নেড়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পানি ফুটে আসা পর্যন্ত। পানি ফুটে উঠে আসলে দিয়ে দিচ্ছি কষানো মাছ। কষানো মাছ দিয়ে নেড়ে 8-10 মিনিট রান্না করে পরিবেশন করে নিয়েছি।